বন্ধুরা, মানুষ এই পৃথিবীতে অনেক আশ্চর্যজনক এবং সুন্দর জিনিস আবিষ্কার করেছে, যেগুলোকে দেখে আমরা মুগ্ধ হই। যদি প্রকৃতির সুন্দর জিনিস সম্পর্কে আলোচনা করা হয়, তাহলে আমাদের প্রকৃতিতে এমন কিছু রয়েছে যেগুলোর বিষয়ে মানুষ কল্পনাও করতে পারবে না। প্রকৃতির সব সুন্দর উপাদানগুলোর মধ্যে একটি হচ্ছে পাখি। পুরো পৃথিবীতেই সুন্দর সুন্দর পাখি রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু দুর্লভ পাখি দেখাতে চলেছি, যেগুলোকে আপনি হয়তো এর আগে আর দেখেননি। নাম্বার 6, সুপার বার্ড অফ প্যারাডাইস। নিজের অদ্ভুত পাখা এবং ব্যতিক্রমধর্মী নাচের জন্য পরিচিত এই পাখি, যেটি সুপার বার্ড অফ প্যারাডাইস নামে পরিচিত। মূলত এই পাখিগুলোর মধ্যে স্ত্রী পাখির তুলনায় পুরুষ পাখি বেশি পরিমাণে দেখা যায়, আর এই জন্য পুরুষ পাখিটি স্ত্রী পাখিকে আকর্ষিত করার জন্য নানান ভঙ্গিতে নেচে থাকে, যে নাচ দেখতে খুবই অদ্ভুত এবং সুন্দর। এই পাখি আকারে 26 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং এদের ওজন 448 গ্রাম পর্যন্ত হতে পারে। নাম্বার 5, ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ড। এই পাখিটি তার গলার লাল রঙের থলির জন্য বেশ বিখ্যাত। এটি কেবল পুরুষ পাখিদের গলায় প্রজনন ঋতুর সময় দেখা যায়। এই পাখিটি তার থলিটি বেলুনের মতো ফুলাতে পারে। ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়াতে বসবাস করা এই পাখি তার বেশিরভাগ সময় উড়েই কাটিয়ে দিয়ে থাকে। ছোট মাছ এবং জেলিফিশ তাদের প্রিয় খাদ্য। নাম্বার 4, অ্যানা হামিংবার্ড। অ্যানা হামিংবার্ডের নিজের গায়ের রং পরিবর্তন করার একটি বিশেষ ক্ষমতা রয়েছে, যা এটিকে অন্য পাখিদের থেকে একদম আলাদা করেছে। যখন সে তার গায়ের পালকগুলোকে নাড়াচাড়া করে, তখন সেগুলোকে আলাদা আলাদা রঙে দেখা যায়। অ্যানা হামিংবার্ড পৃথিবীর এমন একটি পাখি যেটি সামনে পিছনে ডানে বামে সব দিকেই উঠতে পারে। ফুলের মধু পান করার সময় এই পাখি সেকেন্ডে 70 বার নিজের পাখাকে নাড়াচাড়া করার সাথে সাথে এক জায়গাতেই অবস্থান করতে পারে। এই ছোট পাখিটিকে প্রত্যেক 10 মিনিটেই খাবার খেতে হয়। নিজের শরীরের 50% ওজনের খাবার তাকে প্রত্যেক দিন গ্রহণ করতে হয়। এই পাখিগুলো শুধুমাত্র 4 থেকে 5 বছর বাঁচতে পারে, আর এরই মধ্যে তারা বিভিন্ন বড় পাখির শিকার হয়ে যায়। নাম্বার 3, কিলবাওয়ালেট টাউকান। এই পাখিটি মূলত নিজের রং বেরং এবং বড় ঠোঁটের জন্য বিখ্যাত। এটি বেশিরভাগ দক্ষিণ আফ্রিকাতে পাওয়া যায়, এছাড়াও দক্ষিণ মেক্সিকো এবং কলম্বিয়াতেও পাওয়া যায়। এই পাখিটি লম্বায় 20 সেন্টিমিটার এবং ওজনে 4 কেজি পর্যন্ত হতে পারে। এই পাখির ঠোঁটে হলুদ রং এবং লাল রঙের মিশ্রণ থাকে। এদেরকে দেখতে খুবই আকর্ষণীয় এবং সুন্দর দেখায়। ঠোঁটের তুলনায় এই পাখির শরীর আকারে অনেক ছোট, আর এই জন্য তাদের ঠোঁট তাদের শরীর থেকে একেবারে আলাদা দেখায়। আবার তাদের এই লম্বা ঠোঁট তাদের জন্য অকল্যাণ বয়ে আনে। কালোবাজারে তাদের ঠোঁটের অনেক চাহিদা, তাই কিছু অসাধু ব্যবসায়ের জন্য এরা দিন দিন শিকার হয়ে যাচ্ছে। নাম্বার 2, আটলান্টিক পুফিন। এই পাখিটি দেখতে এতটাই সুন্দর যে এটিকে দেখতে একেবারে খেলনা পুতুলের মতো মনে হয়। এই পাখিটির সুন্দর ঠোঁট এবং চোখ যে কারো হৃদয় স্পর্শ করে যাবে। এদের বাসস্থান এবং আচরণের কারণে একে সামুদ্রিক তোতাও বলা হয়। এরা মূলত সমুদ্রের ছোট ছোট মাছকে শিকার করে খেয়ে থাকে। এরা উড়ে এসে পানিতে ডাইভ দিয়ে পানির 7 মিটার গভীর পর্যন্ত চলে যেতে পারে। আবার পানি থেকে উঠে এসে এরা প্রতি ঘন্টায় 55 কিলোমিটার বেগে উঠতেও পারে। এই পাখিটি তার জীবনের বেশিরভাগ সময় সমুদ্রেই কাটিয়ে দেয়। এরা গড়ে 20 বছরেরও বেশি সময় বাঁচতে পারে। নাম্বার 1, ফ্ল্যামিঙ্গো। এই সুন্দর পাখিটি লম্বায় 4 থেকে 6 ফিট হতে পারে এবং ওজনে 4 কেজি পর্যন্ত হতে পারে। এদেরকে মূলত পৃথিবীর বিভিন্ন দেশেই পাওয়া যায়। কমলা হলুদ রঙের এই পাখিটি দেখতে অনেক সুন্দর। যখন তারা দলগতভাবে মাথা ঝাঁকিয়ে নাচানাচি করে, সেই দৃশ্য তো আরো মনোমুগ্ধকর। তো বন্ধুরা, এই পাখিগুলোর মধ্যে কোন পাখিটি আপনার বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে থাকতে পারেন পাশেই, এবং পুরো ভিডিওটির সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।